स्माइल। असम उच्चतर माध्यमिक शिक्षा बोर्ड फाइनल परीक्षार फलाफले वाणिज्य शाखा पास हारी 100% अर्जन कर हाइलाकान्दि जिलार मध्य शीर्ष स्थान दखल कर हाइलाकान्दि प्रेसेंसिया सिनियर सेकेंडारी स्कूल। এই চমকপ্রদ ফলাফলের জন্য প্রেসেন্সিয়া সিনিয়র সেকেন্ডারি স্কুলে ছাত্রছাত্রী, স্কুল কর্তৃপক্ষ এবং অভিভাবক মহলে আনন্দের জোয়ার বইছে। আপনার পার্সেন্টেজটা কত? 83.6। আপনার নাম? আপনার নাম? হ্যাঁ, পৃথ্বীরাজ। আপনার পার্সেন্টেজ? 82.2। আপনার নামটা কি আছে? পরমা চক্রবর্তী। তো আপনার পার্সেন্টেজ? 82.2%। আপনার নাম? অনালিসা দাস। আপনার পার্সেন্টেজ? 83.2। আচ্ছা, আপনার নাম? সুমন পাল। আপনার পার্সেন্টেজ? 81.8। আপনার নাম? বিবেকবাহন চক্রবর্তী। আপনার পার্সেন্টেজ? 89%। আপনার নামটা কি আছে? অঙ্কিত চক্রবর্তী। আপনার পার্সেন্টেজ? 90%। আপনার নামটা কি আছে? কেটা নাম? দেবারগড়। আপনার পার্সেন্টেজটা? 87। আপনার নামটা কি আছে? ঋষিকা চক্রবর্তী। আপনার পার্সেন্টেজ? 82.4। আপনার নামটা কি আছে? আপনার পার্সেন্টেজ? 85.2। আপনার নামটা কি আছে? দিশা দাস। আপনার পার্সেন্টেজ? আপনার নামটা কি আছে? বিদশ্রী দাস। আপনার পার্সেন্টেজ? 82%। মানে আপনারা এখানে সবাই 80 এবভ ছাত্র, সব আরও রয়েছেন, অনেক অনেক রয়েছেন, আপনারা 80 এবভ পেয়েছেন, তাই अच्छा इस बार जो हायर सेकेंडरी फाइनल ईयर का जो रिजल्ट निकला है, इसमें कॉमर्स स्ट्रीम में हाइलाकान्दि पूरे जिले भर में परसेंटेज के नाते आप लोगों का जो स्कूल है प्रेसेंशियल जूनियर कॉलेज, ये 100% स्टूडेंट पास हुआ है, 100 में 100%, और आप लोग सब 80% के ऊपर मार्क्स पाने वाले हैं। तो आप लोगों का जो स्कूल ये अच्छा रिजल्ट करने के लिए हमारे जिले भर में, आप लोग हमारे मीडिया को क्या बोलना चाहेंगे और आप लोगों को अभी फीलिंग कैसा हो रहा है? मुझे बहुत अच्छा फील हो रहा है, हमारे मतलब सभी ने अच्छे रिजल्ट के साथ पास किया है, हमारे स्ट्रीम से भी और साइंस वाले सभी ने अच्छे रिजल्ट किया है, तो ऑब्वियसली अच्छा ही फील हो रहा है। तो आप लोग अभी मैंने आगे क्या बनना चाहते हैं? अभी तो ज़्यादा कुछ नहीं सोचा, पर किस टीम में पढ़ने के लिए इरादा है? मैं अभी मतलब दो स्ट्रीम्स के बारे में सोच रही हूँ, या तो आर्ट्स में जाके मतलब लॉ पढ़ूँगी या फिर कॉमर्स में ही। मींस आप वकील बनना चाहती हैं? और उस लाइन में जाने का सोच रही हूँ। अच्छा अच्छा, और क्या इरादा है? और साथ में बीबीए करने का भी सोच रही हूँ, बिजनेस स्टडी में। अच्छा ठीक है, धन्यवाद। और आपका जो जूनियर वाले जो है, जो अभी हायर सेकेंडरी सेकेंड ईयर में पढ़ रहे हैं, वो लोग को आप क्या संदेश देना चाहेंगे? उनको मैं बस यही कहना चाहूँगी कि वो लोग अच्छे से पढ़ाई करें, क्योंकि इसे सेकेंड ईयर हमारे लाइफ का बहुत ही इम्पोर्टेंट ईयर है, अगर इसमें रिजल्ट खराब हो तो वैसे तो कुछ ज़्यादा कुछ है नहीं, इतना कुछ फर्क नहीं पड़ता, पर फिर भी अच्छी यूनिवर्सिटी में जाने के लिए और अच्छे कॉलेज में जाने के लिए अच्छा मार्क्स तो लगते हैं, तो उनसे मैं यही कहना चाहूँगी कि वो लोग अच्छी तरह से पढ़ाई करें। तो आप लोग क्या समझते हैं, आप लोगों का जो ये अच्छा रिजल्ट टीचर लोगों का, गार्जियन का, घर में पढ़ाने वाले प्राइवेट ट्यूटर का, किनका मैंने उल्लेखनीय योगदान है, आप क्या समझते हैं? सभी का टीचर्स का भी रोल है इधर, देन कॉलेज का भी है और पेरेंट्स का भी है, सभी के बिना तो ये सब पॉसिबल नहीं था, ऐसे तो अकेले तो सब कुछ नहीं हो सकता ना, तो इधर टीचर्स का और गार्जियन का बहुत मतलब इम्पोर्टेंट रोल प्ले किया उन लोगों ने, और कॉलेज का भी। अच्छा धन्यवाद, आपने हमारे मीडिया को बहुत अच्छी जानकारी दिया, इसलिए आपको धन्यवाद, आपका जीवन सुखमय हो, आप सभी जनों का यही मैं कामना करता हूँ, धन्यवाद। स्टार्ट। आपका शुभ नाम? अच्छा, एक बार हैदराबाद जिला के उच्च माध्यमिक जो रिजल्ट आज की घोषणा करा हुआ है, घोषणार मध्य वाणिज्य विभागे मैंने कमार्स विभागे हैदराबाद जिलार मध्य अपने जो कलेज प्रेसेंसिया जूनियर कलेज মানে পার্সেন্টেজ দিক দিয়ে 1 নম্বর পজিশনে আছে, মানে 100-এর মধ্যে 100 ছাত্র সবাই পাস করেছে 100%, আর তার মধ্যে আপনারা এখানে যারা আছেন সবাই 80% উপরে, আপনিও একজন 80% উপরে ক্যান্ডিডেট যা পাস করেছেন ভালো মার্কস দিয়ে, এই ভালো রেজাল্ট হওয়ার পর আপনার বর্তমানে অনুভূতি কী, এবং এই বিষয়ে আপনি মিডিয়াকে কী বলতে চাইছেন, কিছু অভিজ্ঞতার মাধ্যমে অবগত হবেন?
অনেক খুশি হচ্ছে, রেজাল্ট অনেক ভালো হয়েছে, অনেক খুশি হয়েছে। কলেজের রেজাল্ট সবারই অনেক ভালো হয়েছে, সবাই পাস করেছে, ভালো মার্কস দিয়ে পাস করেছে, অনেক খুশি হচ্ছে। তো এখন আপনার মানে ভবিষ্যৎ প্ল্যানিংটা কি, মানে আপনি কি হতে চাইছেন? ভবিষ্যতে ডাক্তার ইঞ্জিনিয়ার অন্য কিছু বলার প্ল্যানিং আছে? ডাক্তার ইঞ্জিনিয়ার তো আমাদের স্টেপের মধ্যে পড়ে না, তাহলে আমি সিএ এর জন্য ট্রাই করব। তাদের কি আপনি মানে কি বার্তা দিতে চাই? এই বছরটা অনেক মন দিয়ে পড়াশোনা করো, তাদের রেজাল্ট আরো ভালো হয়, অনেক ভালো হয় রেজাল্ট, অনেক বেটার করে, কোনো ভালো কলেজ ভালো কিছু করার জন্য। বিশেষ যারা ফ্যাকাল্টি আছেন তাদের উদ্দেশ্যে মানে স্যার ম্যাডামদের উদ্দেশ্যে কি বলবেন? স্যার ম্যাডাম তো ফ্যাকাল্টি মানে বলার কিছু নেই, ওরা তো অনেক ভালো, অনেক ভালো, অনেক হেল্প করেছেন। আচ্ছা, কোনো কিছু পড়াশোনা সব কিছুতে হেল্প করেছে। আচ্ছা, আপনাদের যে এই সফলতার পিছনে কার অবদান মনে করেন, যে আপনার স্কুলে ফ্যাকাল্টি যারা আছেন, কলেজ কর্তৃপক্ষ আছেন, অভিভাবক আছেন, সবাই, আমার কলেজের ফ্যাকাল্টি সহ আমার অভিভাবক সবাই, আমার টিচার সবাই, সবাই অবদান আছে। আর সঙ্গে আপনার পরিশ্রম, আপনার পরিশ্রম না থাকলে তো হবে না, ওরা তো ঠিক আছে কিন্তু আপনি পরিশ্রম না করেন তো এটা কাজ হবে না। না, আপনার পরিশ্রমটা তো প্রথমের মধ্যে আসছে, তারপরে ওদের ঠিক আছে, সবার সম্মিলিত প্রচেষ্টায় আপনাদের এই সফলতা। তারপরও এক্সট্রা হিসাবে আপনার কলেজ, আপনাদের কলেজ, কলেজ সম্পর্কে কি বলবেন অতি সংক্ষেপে? আপনাদের এই পেশেন্সে কলেজ সম্পর্কে কি বার্তা দিতে চাইবেন আমাদের মিডিয়াকে? কলেজের তো পড়াশোনা তো অনেক ভালো, মানে কোনো অসুবিধা সুবিধা কলেজের ফ্যাকাল্টি সবাই মানে কিছু বলতে হবে না, ওরা সবাই আছে আমাদের সাথে। আচ্ছা আচ্ছা, আর কিছু বলার নেই। আচ্ছা, ধন্যবাদ, আপনি আমাদের মিডিয়াকে সুন্দর একটা সাক্ষাৎকার, একটা ইনফরমেশন জানিয়ে দিলেন। আপনাদের জীবন সুন্দর হোক, সুখময় হোক, আমরা এটা কামনা করি। ধন্যবাদ। অসম উচ্চতর মাধ্যমিক শিক্ষা বোর্ডের ফাইনাল পরীক্ষার ফলাফলে বাণিজ্য শাখায় পাশের হারি 100% অর্জন করে হাইলাকান্দি জেলার মধ্যে শীর্ষস্থান দখল করেছে হাইলাকান্দির প্রেসেন্সিয়া সিনিয়র সেকেন্ডারি স্কুল। এই চমকপ্রদ ফলাফলের জন্য প্রেসেন্সিয়া সিনিয়র সেকেন্ডারি স্কুলে ছাত্রছাত্রী, স্কুল কর্তৃপক্ষ এবং অভিভাবক মহলে আনন্দের জোয়ার বইছে। এই উপলক্ষে আজ হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে প্রেসেন্সিয়া সিনিয়র সেকেন্ডারি স্কুলের কর্ণধার তথা ম্যানেজিং ডাইরেক্টর ডক্টর পারিজাত দেব রায় এবং স্কুলের অধ্যক্ষ দীপঙ্কর দাস জানান যে এবছর 2023 সনে উচ্চতর মাধ্যমিক বাণিজ্য বিভাগের চূড়ান্ত পরীক্ষার ফলাফলে তাদের স্কুল হাইলাকান্দি জেলার মধ্যেই পাশের হার 100%, উল্লেখযোগ্য ফলাফল করে শীর্ষস্থান দখল করতে পেরেছে। তারা জানান যে এবছর বাণিজ্য বিভাগে তাদের স্কুল থেকে মোট ২৬ জন পরীক্ষার্থী পরীক্ষা দেয়, তার মধ্যে 26 জনই প্রথম বিভাগে 80%-এর উপরে মার্কস পেয়ে পাস করেছে। তারা আরও জানান যে গতবারের তুলনায় তুলনামূলকভাবে উচ্চ মাধ্যমিকের বাণিজ্য শাখার ফলাফলে পাশের হারে তাদের স্কুলে ফলাফল অনেক ভালো হয়েছে। এবারে বাণিজ্য শাখার উল্লেখযোগ্য ফলাফলে তাদের স্কুল থেকে ঋষভ বর্মা 83.6%, মোনালিসা দাস 83.2%, প্রমা চক্রবর্তী 82.2% মার্কস পেয়ে জেলার মধ্যে স্কুলের সুনাম কুড়াতে সক্ষম হয়। তারা এই প্রেসেন্সিয়াল সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রীদের দ্বারা বাণিজ্য বিভাগে চমকপ্রদ ফলাফলের মাধ্যমে জেলার মধ্যে পাশের হারে শীর্ষস্থান অর্জন করায় ছাত্রছাত্রীদেরকে অভিনন্দন জানিয়ে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেছেন। বিস্তারিত দেখুন হাইলাকান্দি থেকে পাঠানো আমাদের প্রতিনিধি সিপ্রিয়ান ডায়াসের প্রতিবেদনে। আচ্ছা, প্রেসেন্সিয়া আমরা দেখি আর মানে আরম্ভ থেকে এখনো পর্যন্ত রেজাল্টের দ্বারাটা অব্যাহত রেখে চলেছে, আপনিও এইবার পাশ করেছেন প্রেসেন্সিয়া থেকে, তো কি বলবেন আপনার যে রেজাল্টের একটা অনুভূতি কি বলবেন? মানে এটাই বলতে চাই যে যদি ভালো করে পড়াশোনা করো, মানে সবাই কথা যদি তুমি ঠিকভাবে মেনে চলো, আচ্ছা আচ্ছা, মানে টিচার যারা ফ্যাকাল্টি আছে ওনাদের সাথে যদি তুমি ভালোভাবে চলো, মানে ওনারা যেটা বলছেন তুমি এরকমভাবে চলছো, মানে ওনারা যদি মানে ভালো একটা উপদেশ দেয়, এটাকে মানে ভালোভাবে নিয়ে তুমি নিজের উপরে এটাকে প্রয়োগ করো। আর মানে লাস্ট আমাদের কলেজটা 2020 এস্টাবলিশ হয়েছিল, আর লাস্ট ইয়ারও আমাদের রেজাল্টটা খুব ভালো হয়েছে, এবারও মানে মোটামুটি সবই পাস করেছে। এটাই বলতে যাবো যে মানে সবই এটার মধ্যে হাত আছে, মানে টিচারদেরকে নিয়ে, স্টুডেন্টদেরকে নিয়ে, মানে সবই ডেডিকেশন আছে এটার। আপনার পার্সেন্টেজটা কত? 83.6। আপনার নাম? আপনার নাম? হ্যাঁ, আপনার পার্সেন্টেজ 82.2%।
আপনার নামটা কি আছে? পরমা চক্রবর্তী। তো আপনার পার্সেন্টেজ? 82.2%। আপনার নাম? অনালিসা দাস। আপনার পার্সেন্টেজ? 83.2। আচ্ছা, আপনার নাম? সুমন পাল। আপনার পার্সেন্টেজ? 81.8। আপনার নাম? বিবেকবাহন চক্রবর্তী। আপনার পার্সেন্টেজ? 89%। আপনার নামটা কি আছে? অঙ্কিত চক্রবর্তী। আপনার পার্সেন্টেজ? 90%। আপনার নামটা কি আছে? কেটা নাম? দেবারগড়। আপনার পার্সেন্টেজটা? 87। আপনার নামটা কি আছে? ঋষিকা চক্রবর্তী। আপনার পার্সেন্টেজ? 82.4। আপনার নামটা কি আছে? আপনার পার্সেন্টেজ? 85.2। আপনার নামটা কি আছে? দিশা দাস। আপনার পার্সেন্টেজ? আপনার নামটা কি আছে? তেজশ্রী দাস। আপনার পার্সেন্টেজ? 82%। মানে আপনারা এখানে সবাই এইটি এভাব ছাত্র সব আরও রয়েছেন, অনেক অনেক রয়েছেন, আপনারা এইটি এভাব পেয়েছেন, তাই পাশ করায় আপনার মানে এখন অনুভূতি কি হচ্ছে, মনে কি আসছে আর কি, এবং আপনি কার অবদান আপনার এই সফলতার পিছনে আপনি মনে করেন, এই বিষয়ে আমাদের মিডিয়াকে দু চারটি কথার মাধ্যমে? এই রেজাল্টটা পুরোই মানে একটা গিফট হিসাবে আমি দেখছি, যে স্যাররা এত পরিশ্রম করেছে, এটার একটা আমরা মানে রিওয়ার্ড ওদেরকে দিতে পেরেছি, বা রিটার্ন গিফট বলতে পারেন আমার ওদেরকে দিতে পেরেছি, এটাই সবচেয়ে বেশি ভালো লাগছে। ঠিক আছে, আপনি সুন্দর একটা তথ্য আমাদের মিডিয়াকে জানিয়ে দিলেন, আপনাকে অশেষ ধন্যবাদ। আপনার শুভ নাম? বিবেকবাহন চক্রবর্তী। আচ্ছা, আপনি কত পার্সেন্টেজ পেয়েছেন এবার? এবার আমি 89% পেয়েছি। খুব ভালো রেজাল্ট করেছেন আপনি। তো আপনার এই সফলতার পিছনে মানে কাদের অবদান আছে আপনি মনে করেন? অবদান তো কম বেশি সবারই আছে যারা আমার সঙ্গে যুক্ত ছিলেন, আমার মা বাবা সবার প্রথমে ওনাদের সবচেয়ে বড়, তারপরে আমাদের আমার যে শিক্ষক শিক্ষিকা যারা আছেন, যারা প্রতি পদে পদে আমাকে সাহায্য করেছেন, তাদেরও অবদান। আর শেষ পর্যন্ত আমিও তো ভগবানের আশীর্বাদে কিছু পরিশ্রম করেছি, তো তার আশা অনুরূপ ফল না হলেও ধারে কাছে একটা ফল তো পেয়েছি, তো সেটাই বলতে চাই। আচ্ছা, ধন্যবাদ, আপনি সুন্দর একটা তথ্য জানিয়ে দিন আমাকে।
অশেষ ধন্যবাদ। স্টার্ট। নমস্কার স্যার। নমস্কার স্যার, এইবার যে উচ্চ মাধ্যমিক যে রেজাল্টটা আজকে প্রকাশিত হলো, বাণিজ্য বিভাগে হাইলাকান্দি জেলার মধ্যে আপনাদের কলেজের মধ্যে মানে 100% ছাত্র পাশ করেছে। তো পাশ করার কারণে মানে আপনার মানে কলেজের প্রিন্সিপাল হিসাবে বা আপনি কলেজের পরিচালন সমিতির ম্যানেজিং ডাইরেক্টর হিসাবে আপনারা প্রতিক্রিয়া স্বরূপ মানে কি বলতে চাইছেন আমাদের দু চারটি কথার মাধ্যমে অবগত করুন। প্রথমে তো আপনাদের দুজনকে প্রেসিডেন্সিয়াতে এসে প্রেসিডেন্সিয়াতে খবর নেওয়ার জন্য অশেষ ধন্যবাদ। এবার রেজাল্টের ব্যাপারে আমি বলবো, প্রেসিডেন্সিয়া গত বছরে আমরা জার্নিটা শুরু করেছি, জার্নির শুরু থেকেই আমরা অনেক ভালো রেজাল্ট হয়েছে। অনেক ভালো রেজাল্ট বলতে গত বছর আপনাদের জানাই আছে কমার্স এবং সায়েন্স দুটোটাই ডিস্ট্রিক্ট পাওয়া আমাদের এখানে ছিল। তার কম্পেয়ারে যদি আমি এই বছরের রেজাল্ট দেখি, রেজাল্ট তো আমাদের যা স্ট্যান্ডার্ড ভালোই হয়েছে রেজাল্ট, 100% আপনি বলেছেন 100% কমার্সে পাশ হয়েছে। অনেক বেশি লেটারও এসেছে, আপনারা রেজাল্ট দেখবেন আমাদের ওয়েবসাইটের মধ্যে রেজাল্ট আসবে, পুরো প্রকাশিত হবে। কিন্তু আমি এই এই কথাই বলবো যে গত বছরের তুলনায় এই বছরের যে রেজাল্ট র্যাঙ্ক হোল্ডার আমরা আনতে পারছি না, মানে একদিন আপনারা জানবেন সংবাদ মাধ্যমের মধ্যে তিন চার মার্কের জন্য সায়েন্সে আমাদের ডিস্ট্রিক্ট টপার আমাদের এখানে মিস হয়েছে। আর বাকি কমার্সে যদি আপনি ডিস্টিংশন দেখেন, মোদের স্যার বলবেন ওনার পুরো ডিটেল জানা আছে, আমি যতটুকু জানি ডিস্টিংশন অনেক বেশি ডিস্টিংশন সায়েন্সেও এসেছে, কমার্সেও ডিস্টিংশন এসেছে, লেটারের সংখ্যা অনেক বেশি এসেছে। বাকি সায়েন্সের যদি রেজাল্ট যদি আপনি বলুন, যে 99% আমি যদি দেখেছি 99% আমাদের এখানে পাস হয়েছে, আর কমার্সে তো আপনি বলছি না। আমি একবারে এই দিকটাই বলবো যে গত বছর আমাদের এখানে ডিস্ট্রিক্ট টপার ছিল, এই বছর কিছু মার্কের জন্য ডিস্ট্রিক্ট টপারটা আসে নাই, নেক্সট ইয়ার আপনারা একদম ডেফিনেটলি পাবেন আমাদের এখানে কমার্স এবং সায়েন্স দুই দিনের ডিস্ট্রিক্ট টপার আবার আসবে আমি আশা করি। এবং স্যার বলবেন পুরো স্ট্যাটিস্টিক্সটা কতটুকু লেটার পেয়েছে। মানে ওভারঅল রেজাল্টটা আপনাদের প্রতিষ্ঠানে অনেক ভালো হয়েছে। আমাদের যে এবারে যে ব্যাচ আছে সেকেন্ড ইয়ার যেটা ক্লিয়ার হবে, এটা অনেক মেরিটোরিয়াস স্টুডেন্টরা আছে, আশা করি ইন ফিউচারে বা নেক্সট ইয়ার আমাদের আমাদের কাছে আরো ভালো আশা রেজাল্ট আশা করতে পারে। যারা পাশ করেছে তাদের উদ্দেশ্যে অতি সংক্ষেপে কি তাদেরকে একটা উইশ দেওয়ার জন্য? হ্যাঁ, এখানে অনেক স্টুডেন্টরা আছে, কিছু স্টুডেন্ট আছে যারা মেডিকেল ইন্টারেস্টেড, তারা মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছে, কিছু স্টুডেন্ট যেটা বলি ইঞ্জিনিয়ারিং এর জন্য প্রিপারেশন নিচ্ছে, আর কিছু কিছু স্টুডেন্টরা সিইউটি এক্সাম দিয়ে বিভিন্ন আন্ডার গ্রাজুয়েট কোর্সে অ্যাডমিশন নেবে, ওদের ভবিষ্যতে সফল আরো সফলতা অর্জন করবে। আমরা মানে সকল কৃতকার্য ছাত্রদেরকে আপনাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে মানে আপনারা অভিনন্দন অভিনন্দন ওটাই আর কি। আচ্ছা ঠিক আছে, আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের মিডিয়ার পক্ষ থেকে। রেগুলার আমাদের যে এক্সাম নেওয়া হয়, বাচ্চাদের জ্ঞান করা হয়, ওইটার আউটপুট আমরা পাচ্ছি, তা আমাদের রেজাল্টে আমরা খুবই স্যাটিসফাই এবারের রেজাল্ট নিয়ে। অন্য কথা বলে এবার রেজাল্ট আরো ভালো হয়েছে, আশা করি ইন ফিউচারে আমরা আরো ভালো করবো। তো এক দুটা পজিশনের জন্য তো রেজাল্ট তেমন আটকায় না, তো লাস্ট ইয়ারও কিন্তু আমাদের 100% পাস ছিল লাস্ট ইয়ার, এবারেও কিন্তু আমাদের 100% পাস পজিশন নয়, টোটাল মানে সেকুলার মার্ক, যেটা সেকুলার মার্ক টোটাল কলেজের সংখ্যা নির্ভর নির্ভর করে, আর এখানে আমাদের সাবজেক্ট ওয়াইজ সেকুলেটার মার্কস, যেমন ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথমেটিক্স, ওইদিকে আবার আপনার অ্যাকাউন্টেন্সি বিজনেস স্টাডিজ, এগুলিতে অনেক নাম্বার অফ লেটার এসছে, মোর দেন 60-70 লেটার এসছে আমাদের মেইন সাবজেক্টের উপরে লেটারগুলো এসছে। বিবেক বহন চক্রবর্তী, থার্ড যে হয়েছে 88.something% পেয়েছে হাসিনা মেহরাজ লস্কর সায়েন্সের, এই তিনজন টপার। কমার্সেও আমাদের যারা টপার এসছে যেমন একজন রেশভ দে অ্যারাউন্ড 84% মতো রয়েছে, মোনালিসা দাস একজন আছে ও 83.5% মতো রয়েছে, আর পরমা চক্রবর্তী ও 83% করে দিয়েছে। তো এই জন্য 80% উপরে অনেক স্টুডেন্ট আছে, এটা ভালো লাগছে আমাদের যে বারের তুলনায় ওদের সেটুকু আমাদের ছিল, কিন্তু মানে ওই পার্সেন্টেজের কম ছিল, হ্যাঁ এবার এখানে পার্সেন্টেজটা বেশি হয়েছে, অনেক বেশি মানে 80% উপরে। এবারে রেজাল্টের পরিণাম সূচিটা কেমন ছিল আপনার কলেজের? আসলে আমাদের এখানে তো সবাই জানছেন আমাদের লাস্ট ইয়ার এখানে যে পরীক্ষা দিল ফাইনাল পরীক্ষা, এখানে সাইন্স থেকে 57 জন 57
স্টুডেন্টস এপিয়ার হয়েছে এক্সামিনেশনে, আর কমার্স থেকে 27 স্টুডেন্টস এপিয়ার হয়েছে। তো কমার্সে আউট অফ 27 27 স্টুডেন্টস পাস করেছে, আর সায়েন্সে আউট অফ 57 56 স্টুডেন্টস পাস করেছে। তো তার মধ্যে সায়েন্স অ্যান্ড কমার্স এই স্ট্রিমে আমাদের কলেজ থেকে এবার মোর দেন 20 স্টুডেন্টস চার মার্কস পেয়েছে এখান থেকে, আর এরাও 13 স্টুডেন্ট ডিস্টিংশন মার্কস পেয়েছে, মোর দেন 20% মার্কস পেয়েছে। আমাদের কলেজে রেটার্ড মার্কস অ্যারাউন্ড 100 এসছে, 99 or 100 স্টুডেন্টস 100 লেটার্স এসছে কলেজ থেকে। তো এখান থেকে কোয়ালিটি ওয়াইজ এখান থেকে যাই আমরা লাস্ট ইয়ার বা এইবারের থেকে দেখি, হ্যাঁ রেজাল্টের গ্রোথ তো হয়েছে লাস্ট ইয়ার থেকে, আমরা এবার অনেক ইম্প্রুভ করেছি। হ্যাঁ ওইটা একটা ব্যাপার যে আমাদের ডিস্ট্রিক্ট পেপার যেটা ছিল লাস্ট ইয়ার আমরা কিন্তু সায়েন্স অ্যান্ড কমার্স দুই স্ট্রিমে ডিস্ট্রিক্ট পেপার পেয়েছি, তো এইবার হয়েছে যে আমাদের ডিস্ট্রিক্ট পেপার যেটা আছে বা কিছু মার্কস একটা ডিস্ট্রিক্ট পেপারটা মিস হয়েছে। আদারওয়াইজ দেখা যদি যাই মোর দেন 80% অফ স্টুডেন্টস 30% অফ স্টুডেন্টস মোর দেন 80% মার্কস পেয়েছে, যেটা অনেক বড় অ্যাচিভমেন্ট কলেজের জন্য। তো আমাদের এটা পুরোপুরি আমাদের যেটা